জয় শ্রী রাধেশ্যাম, জয় ব্রজধাম, জয় প্রেমের পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব সেই অপার প্রেম লীলা ক্ষেত্রে, যেখানে যুগল মূর্তি রাধা ও কৃষ্ণের প্রথম মিলন ঘটেছিল। যমুনার তীরে, বৃন্দাবনের বুকে, যেখানে বাতাসও বাঁশির সুরে প্রেমের কথা বলে। আজ আমরা সেই লীলার কথা শুনব, যা শুনলে হৃদয় গলে যায়, নয়ন ভিজে আসে, আর আত্মা ডুবে যায় ভক্তির সাগরে। ভোরের আলো ফুটেছে বৃন্দাবনে, যমুনার জলে মৃদু ঢেউ খেলছে, চঞ্চল পাখিরা গেয়ে উঠছে রাধে রাধে, শ্যাম শ্যাম। ব্রজের গোপবালকরা তখনও ঘুমোচ্ছে, কিন্তু নন্দন নন্দন শ্রীকৃষ্ণ তিনি জেগে উঠেছেন। তার মূর্তিতে এক অপূর্ব আলো ছড়াচ্ছে, অর্ধচন্দ্রের মতো কোমল, অথচ সূর্যের মতো দ্যুতিময়। বাঁশি হাতে তিনি যমুনার দিকে এগিয়ে চলেছেন। চারিদিকে মৃদু কুয়াশা, বাতাসে কদম ফুলের গন্ধ, আর তার মধুর বাঁশির ধ্বনি ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। তনু মধু সুরে মন মুগ্ধ করে বাঁশি বেজে ওঠে, যমুনা থমকে যায়, কোকিল গান থামায়। গোবর্ধন পর্বতের পাদদেশে বর্ষানা গ্রামের প্রান্তে রাধা বসে আছেন, মনে এক অপূর্ব আলোড়ন। তিনি জানেন না কেন তার হৃদয় আজ ব্যাকুল। সখীরা হাসছে, হে রাধে, আজ তো তুমি আগুনের মতো কাঁপছ, কিসের অপেক্ষা? রাধা চুপ, চোখ দুটি বন্ধ, ঠোঁটে মৃদু উচ্চারণ, শ্যাম শ্যাম। তার অন্তর যেন আগুনের ফুলকি হয়ে উঠেছে, যেন বাতাসে কৃষ্ণের বাঁশির সুর ভেসে এসেছে তার প্রাণে। তিনি বলেন, সখী, জানি না কে এই বাঁশিওয়ালা, কিন্তু তার সুরে মনে হয় যেন আমিই ডাকা পড়েছি, যেন তার সুর আমার হৃদয়ের ভিতরে কথা বলছে। সখীরা হাসে, হয়তো কৃষ্ণ, নন্দন নন্দন, সেই গোপ বালক যার কথা সব ব্রজে গুঞ্জরিত। রাধা মৃদু হেসে বলেন, যদি সত্যি তিনি কৃষ্ণ হন, তবে আজ আমি তাকে দেখব। যমুনার তীরে কৃষ্ণ দাঁড়িয়ে আছেন, বাঁশির সুরে যমুনা থেমে গেছে, পাখিরা নিঃশব্দ। কৃষ্ণের চোখে মায়া, ঠোঁটে হাসি। তিনি জানেন আজ কিছু অনন্ত ঘটতে চলেছে। দূরে রাধা আসছেন, সখীদের সঙ্গে, ধীর পায়ে, মৃদু মৃদু। তার অলক ভিজে আছে কদম ফুলের শিশিরে, চোখে প্রেমের দীপ্তি। কৃষ্ণের দৃষ্টি রাধার উপর পড়ল, সময় থেমে গেল, যেন যমুনার ঢেউ থেমে গেল, যেন বাতাস নিঃশ্বাস নিতে ভুলে গেল, যেন সমস্ত সৃষ্টি দেখছে সেই প্রথম দর্শন। কৃষ্ণ ভাবলেন, এই যে সৌন্দর্যের পরম পূর্ণতা, যিনি আমার হৃদয়ের অর্ধাংশ, সেই আজ সামনে। রাধা মৃদু স্বরে বললেন, তুমি কি সেই বাঁশিওয়ালা যার সুরে আমার প্রাণ কেঁপে উঠেছিল? কৃষ্ণ হাসলেন, তুমি কি সেই প্রেম যাকে খুঁজে খুঁজে আমার সুর পথ হারিয়েছে? বাতাসে দুলে উঠল যমুনার তরঙ্গ, এক নিমেষে দৃষ্টি মিলে গেল, হৃদয় কথা বলল হৃদয়ের সঙ্গে। রাধা এগিয়ে এলেন এক পা, কৃষ্ণ এক পা পিছিয়ে গেলেন। এ যেন প্রেমের প্রথম লীলা খেলা। কৃষ্ণ মৃদু স্বরে বলেন, রাধে, তুমি জানো, এই সৃষ্টির প্রথম শব্দ ছিল ওম। আর আজ এই যমুনার তীরে আমার হৃদয়ের প্রথম শব্দ রাধা। রাধা চোখ নামিয়ে বললেন, প্রভু, আপনার বাঁশির সুরে আমার আত্মা কেঁপে ওঠে। আমার দেহ, মন, প্রাণ সব কিছু যেন আপনারই সুরে বিলীন হতে চায়। কৃষ্ণ নরম হেসে বললেন, রাধে, তুমি প্রেম, তুমি না থাকলে আমি শ্যাম নয়। তুমি আমার অস্তিত্বের ছায়া, আমার আনন্দের প্রতিধ্বনি।
এই কথায় রাধার চোখ ভিজে গেল। তিনি নত হয়ে প্রণাম করলেন কৃষ্ণের চরণে। যমুনার ঢেউ এসে সেই চরণ ছুঁয়ে গেল, যেন সৃষ্টিও প্রণাম জানালো প্রেমের পরম ঐক্যকে। সেই মিলনের মুহূর্তে যমুনার ধারে বৃন্দাবন জেগে উঠল। কদম ফুলের পাপড়ি ঝরে পড়ল, মৌমাছিরা মধুর গুঞ্জনে ভরে তুলল বাতাস। কৃষ্ণ রাধার মুখের দিকে তাকিয়ে বললেন, রাধে, তোমার নয়নের মাধুর্য আমার বাঁশির থেকেও মধুর। তোমার হাসিতে আছে সেই সুর যা আমার হৃদয়ের স্পন্দন। রাধা হেসে বললেন, শ্যাম, তুমি জানো, তোমার বাঁশি বাজলে আমার ভিতরের সব কথা প্রকাশ পায়। তুমি ডাকো, আমি চলে আসি। আমার সমস্ত লজ্জা, ভয়, সংসার সব কিছু যেন যমুনায় বিলীন হয়ে যায়। কৃষ্ণ বললেন, রাধে, তুমি আমার প্রাণ, তুমি প্রেমের দেবী। তোমার সঙ্গে এই মিলন শুধু দুটি আত্মার নয়, এ মিলন প্রেম ও পরমাত্মার। দূরে দাঁড়িয়ে গোপীরা এই লীলা দেখছে, তাদের চোখে জল, মুখে হাসি। একজন বলল, এই তো সেই মিলন যার জন্য আমরা জন্ম জন্মান্তর ধরে প্রার্থনা করেছি। অন্যজন বলল, আজ যমুনার তীরে প্রেম নিজেই সাকার হয়ে উঠেছে। তখন কৃষ্ণ রাধার হাত ধরলেন। চলো রাধে, এই বৃন্দাবন আজ আমাদের সুরে মুখরিত হবে। এই যমুনা সাক্ষী থাকবে আমাদের চিরন্তন মিলনের। রাধা মৃদু সুরে বললেন, শ্যাম, প্রেম যদি সত্য হয় তবে সে কখনো আলাদা হয় না। কৃষ্ণের হাসি আরও মধুর হয়ে উঠল। রাধে, আমরা কখনো পৃথক নই। তুমি আমার প্রেম, আমি তোমার শ্যাম। যতদিন এই জগতে প্রেম থাকবে ততদিন রাধা কৃষ্ণ নাম উচ্চারিত হবে। যমুনা তখন নরম ঢেউয়ে বয়ে যাচ্ছে। কৃষ্ণ ও রাধা দুজনেই সেই স্রোতের পাশে দাঁড়িয়ে। দুজনের চোখে অশ্রু, অথচ ঠোঁটে মৃদু হাসি। কৃষ্ণ বললেন, রাধে, এই যমুনা সাক্ষী থাকুক, আমাদের প্রেম কখনো মলিন হবে না। যত জন্ম আসবে, যত যুগ পাল্টাবে, তুমি থাকবে আমার সুরে, আমি তোমার নামের ধ্বনিতে। রাধা দুই হাত জোর করে বললেন, যমুনে মাতা, তুমি এই প্রেম রক্ষা করো। এই প্রেম যেন মানব মনের পাপ, লোভ, অহংকারের আগুনেও অম্লান থাকে। তখন হঠাৎ আকাশে বাজল দেবদূতের বীণা। ফুল বর্ষণ হল, আলো ছড়িয়ে পড়ল যমুনার জলে। সব বৃন্দাবন জেগে উঠল। জয় রাধে, জয় শ্যাম। রাধা বললেন, শ্যাম, যদি কখনো আমরা বিচ্ছিন্নও হই, তবুও এই প্রেম থাকবে অমর। তুমি হবে আমার অন্তরের বাসী, আমি হব তোমার সুরের প্রতিধ্বনি। কৃষ্ণ বললেন, প্রেম মানে উপস্থিতি নয়, অনুভব। তুমি থাকো আমার অন্তরে, আমি থাকি তোমার চোখের জলে। যখনই কেউ প্রেমে পড়বে, তখনই আমাদের মিলন আবার ঘটবে নতুনভাবে। রাধা হেসে বললেন, তুমি প্রেমের পুরুষোত্তম, আমি প্রেমের আরাধিকা। আমাদের মিলন শুধু দুটি হৃদয়ের নয়, এই মিলন বিশ্বপ্রেমের উৎস। বন্ধুরা, এই যমুনার তীরে রাধাকৃষ্ণের প্রথম মিলন, তা শুধু ইতিহাস নয়, তা চিরন্তন সত্য। যখন তোমার মন প্রেমে ব্যাকুল হয়, যখন তোমার হৃদয় প্রভুর নামে কাঁপে, তখনই তোমার ভিতরে রাধা জেগে ওঠে।
আর সেই মুহূর্তেই কৃষ্ণ আসেন। এই লীলার অর্থ প্রেমই পরম সত্য, প্রেমই ঈশ্বরের রূপ। রাধা প্রেমের সাধনা, কৃষ্ণ প্রেমের পরিণতি, যমুনা সেই প্রেমের প্রতীক যা প্রবাহমান, অমলিন, চিরন্তন। যদি তুমি সত্যিকারের প্রেম চাও, তবে রাধার মতো ভক্ত হও, কৃষ্ণের মতো দয়ালু হও। তোমার হৃদয় হোক যমুনার মতো শান্ত, স্বচ্ছ আর প্রভুর প্রতিচ্ছবি বহনকারী। তাহলে বন্ধুরা, আজকের ভক্তিকথা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক ও শেয়ার করে প্রভু কথা সম্প্রচারের পুণ্য অর্জন করুন। আরও 5 জনকে দেখার সুযোগ করে দিন। আর যারা চ্যানেলে নতুন, তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও বেল আইকনটি অন করে আমাদের সঙ্গে থাকুন। আবার শিগগিরই দেখা হবে আরেকটি ভক্তিমূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।